আমাদের সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা মৌর্য বংশের টপ 20 এমসিকিউ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখা যাক। প্রশ্ন নাম্বার 1, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের মায়ের নাম। চন্দ্রগুপ্ত মৌর্যের মায়ের নাম হলো মুরা। নেক্সট, তার আগে তোমাদের একটা কথা বলি, রেলওয়ে গ্রুপটি আর মাত্র 50 দিন বাকি, তাই সকলে মন দিয়ে পড়াশোনা করো। আশা করছি সবারই রেজাল্ট ভালো হবে এবং সকলেই চাকরি পাবে। প্রশ্ন নাম্বার 3, বৃষল ও কুলহীন বলা হয় চন্দ্রগুপ্ত মৌর্যকে। বিশাখ দত্তের লেখা মুদ্রা রাক্ষস বইটিতে চন্দ্রগুপ্তকে বিশল ও কুলহীন বলা হয়েছে। নেক্সট, চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রীর নাম কি? চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রীর নাম হলো কৌটিল্য বা চাণক্য। পরের প্রশ্ন, অর্থশাস্ত্র বইটি লেখেন কৌটিল্য। এই কৌটিল্য বা চাণক্যকে বলা হয় প্রাচ্যের মেকিয়াভেলি। এটা কিন্তু তোমরা নোটবুকে লিখে নেবে। প্রাচ্যের মেকিয়াভেলি বলা হয় কৌটিল্য বা চাণক্যকে। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্তের সময় যে বিদেশি ভারতে আসেন, চন্দ্রগুপ্তের সময় ভারতে আসেন মেগাস্তিনিস। তো মেগাস্তিনিস কে ছিল তা আমরা পরের প্রশ্নে ডিসকাস করব। চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলের নাম বিন্দুসার। পরের প্রশ্ন, কৌটিল্যের আসল নাম কি? কৌটিল্যের আসল নাম ছিল বিষ্ণুগুপ্ত। পরের প্রশ্ন, মেগাস্তিনিস কে ছিলেন? মেগাস্তিনিস ছিলেন সেলুকাসের দূত। গ্রিসের মেসিডনের রাজা আলেকজান্ডারের সেনাপতি ছিল সেলুকাস। সেই সেলুকাসের দূত হয়ে মেগাস্তিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় হাজির হয়েছিলেন। পরের প্রশ্ন, মেগাস্তিনিসের লেখা বইটির নাম কি? মেগাস্তিনিসের লেখা বইটির নাম হলো ইন্ডিকা। এই ইন্ডিকা গ্রন্থটিতে চন্দ্রগুপ্ত মৌর্যের কাহিনী বর্ণিত রয়েছে। পরের প্রশ্ন, অমিত্রাঘাত উপাধি ছিল বিন্দুসারের। অমিত্রাঘাতের অর্থ হলো শত্রু হননকারী। শত্রু হননকারী বা অমিত্রাঘাত। পরের প্রশ্ন, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট তোমরা সকলেই নিশ্চয়ই জানো। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট হলো সম্রাট অশোক। নেক্সট, দেবানাং প্রিয় और প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেন সম্রাট অশোক। অর্থাৎ সম্রাট অশোক নিজেকে দেবতাদের প্রিয় হিসেবে ব্যবহার করতেন। প্রশ্ন নম্বর 14,
মৌর্য বংশের ভাষা ছিল প্রাকৃত ভাষা। পরের প্রশ্ন, মহাস্থানগড় হল বর্তমান বাংলাদেশের বগুড়া জেলার একটি প্রত্নস্থল। প্রশ্ন নাম্বার 16, বিন্দুসারের সময় যে বিদেশি ভারতে এসেছিল। বিন্দুসারের সময় ভারতে এসেছিল ডেইমার্কস। ইনি ছিলেন গ্রিসের বাসিন্দা। অর্থাৎ ডেইমার্কস গ্রিস দেশ থেকে ভারতবর্ষে এসেছিল। পরের প্রশ্ন, অশোক কলিঙ্গ আক্রমণ করে 261 খ্রিস্টপূর্বাব্দে। অশোক তার জীবনে একটি মাত্রই যুদ্ধ করেছিল, তা হলো কলিঙ্গ যুদ্ধ। পরের প্রশ্ন, অশোককে বলা হতো রাজর্ষি। রাজর্ষি বলা হতো এই কারণেই, কারণ অশোক রাজা হয়েও ছিলেন ঋষি। মানুষের সেবার জন্য সিংহাসন ত্যাগ করে পথের ধুলায় সে নেমে এসেছিল। রাজকর্তব্যের এত বড় মহান আদর্শ পৃথিবীর রাজতন্ত্রের ইতিহাসে আর কেউ স্থাপন করেননি। পরের প্রশ্ন, অশোক যে বৌদ্ধ ভিক্ষুর নিকট দীক্ষা গ্রহণ করেছিল তা হলো উপগুপ্ত। বৌদ্ধ ধর্মগ্রন্থে আছে উপগুপ্ত নামক কোনো ভিক্ষুর নিকট অশোক দীক্ষা গ্রহণ করেছিল। প্রশ্ন নাম্বার 20, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, শেষ মৌর্য সম্রাট হলো বৃহদ্রথ। আজ তাহলে আমাদের টপ 20 জিকে এখানেই শেষ। এরকমই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে।